যে নারীর মধু প্রেমে আমার রক্ত দোলে সে মিথিলা। মিথিলা আমার সুখের নাম, মিথিলা আমার সর্বনাশেরও। এই মিথিলার জন্যই আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি। দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছে লাল কাপড়, তবু মিথিলা আমায় ভুল বুঝে বারবার চলে গেছে দূরে, বাজিয়েছে ভাঙনের ডুকডুকি। অথচ মিথিলাই আমার একমাত্র গন্তব্য। নদী যেমন পাহাড় পর্বত সমতল বন পেরিয়ে একসময় সমুদ্রে গিয়ে মেলে, তেমনি মিথিলাও। মিথিলাকে নিয়ে উত্তাল ব্রহ্মপুত্রে পূর্ণিমার মধ্যরাতে ডিঙ্গি ভাসিয়েছি। কখনো কাশফুলে ছাওয়া ব্রহ্মপুত্রের পাড় ধরে মিথিলার হাত ধরে হেঁটে গেছি। বাসনার পুষ্পহার বেঁধেছি নিবিতে। এই মিথিলাকে নিয়েই আমার আজন্ম ঘর গেরস্থালি, স্বপ্ন সুখ ভরা শীতল জলের সরোবর। লোকে বলে ভালোবাসা মানে দুজনের পাগলামি। এই পাগলামি করতে গিয়ে মিথিলা এবং আমি একে একে হারিয়েছি সব। একদিকে মিথিলা ভুল বুঝে অভিমান করে আশ্রয় নিয়েছে ভিন্ন ডেরায়, কিন্তু শান্তি ওর মেলেনি। আর আমি বিদেশ বিভুয়ে বহু বর্ণের নারীর মধ্যে খুঁজেছি মিথিলাকে, কিন্তু পাইনি। তাই বারবার উদ্ভ্রান্তের মতো ছুটে গেছি মিথিলার কাছে। এবার যখন এলাম মিথিলার কাছে, তখন মিথিলা বড় একা, বাহিরে ভেতরে বড় বেশি একা। রাজধানী শহরের কোলাহল পেরিয়ে প্রকৃতির কোলে আশ্রিতা মেয়েদের একটা কলেজে শিক্ষকতা করে। আমাকে দেখে সত্যি মিথিলা যেন হাতের চাঁদ পেল। আমি মিথিলার মুখের দিকে তাকিয়ে দেখলাম, সেই যেদিন ওকে আমি প্রথম দেখেছিলাম। মুখখানা আজও তেমনি কিশোরীর মতো সতেজ, কিন্তু ওর শরীরের কোথা যেন একটা বেসুর বাজছে। এরই মাঝে হঠাৎ করে মিথিলা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করলেন এবং যা বললেন তার জন্য মোটেও আমি তৈরি ছিলাম না। আর বারবার মনে হচ্ছে এ হতেই পারে না, কখনোই না। আমি মিথিলাকে অবশ্যই সুস্থ করে তুলব, অবশ্যই সুস্থ করে তুলব। কিশোরীর মতো মুখখানা নিয়ে মিথিলা ক্লিনিকের সফেদ বিছানায় আধ শোয়া, আমি ওর পাশে একটা চেয়ারে বসা। মিথিলা, মিথিলা।